আজকে স্নো স্টর্মটা খুবই মারাত্মক ছিল। এভাবেই বড় বড় গাড়িগুলো দিয়ে ছোট ছোট গাড়ি যেগুলো বরফে আটকে যাচ্ছে তাদেরকে পুশ করে চলার জন্য সাহায্য করে দিচ্ছে। ঠিক তেমনই একটা সিনারি ধরা পড়লো আমার ক্যামেরায়। পেছনে যে গাড়িটি আছে সেটি এখন সামনের ছোট গাড়ি দিকে পুশ করবে। এই ছোট গাড়িটি আইসের মধ্যে আটকা পড়ে গিয়েছিল। দেখা যাক কত দূর যায়। হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, here you go, ফাইন। দেখা যাক শেষ রক্ষা হয় কিনা। চলছে চেষ্টা, উদ্ধার করছে। তার পাশে সহযাত্রীরা ছুটছে দৌড়ে দৌড়ে পায়ে হেঁটে। যাক, অবশেষে সাকসেস হলো। খুব সুন্দর। আটকে যাওয়া গাড়িটি এখন তার নিজের ঘরে ফিরে গেল। এভাবেই চলছে একের পর এক সমস্যা এবং সমাধান। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে।